হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সকাল থেকেই শীতটা হঠাৎ করেই যেন কমে গেল। তাও ভাগ্যে যখন ঘুরু ঘুরু লেখা আছে তখন তো হতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আজ কোনো প্ল্যান ছিল না এখানে যাওয়ার। আসলে আপনাদের ভাগ্যে ছিল এই প্রদর্শনীটা দেখার, তাই আজ আমাকে আপনারাই এটা খুঁজে পেতে সাহায্য করলেন। বাঘাযতীন থেকে গাঙ্গুলিবাগান যেতে গিয়ে আইরিস হসপিটালের অপোজিটে অমর্ত্য সেন উদ্যানে আয়োজিত হয়েছে পাখি, ফুল এবং রঙিন মাছের প্রদর্শনী। প্রবেশ একদম বিনামূল্যে। দাঁড়িয়ে বললাম লাইনে। আপনাদের দেখাতে হবে যে আপনাদের জন্য আমি এই প্রদর্শনীর প্রত্যেকটি কোণা কোণা তুলে ধরেছি এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব রিলেটিভ সবার সাথে শেয়ার করে দেবেন। যদি ভালো না লাগে ভিডিওটা তাহলে লাইক করতে হবে না, কিন্তু যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যান। তাহলে বন্ধুরা, ভিডিওটি এনজয় করুন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানান। আমি জানি আপনাদের এই ভিডিওটি দারুণ লেগেছে, সুতরাং ভিডিওটি লাইক করবেন এবং আপনার প্রতিটা বন্ধু এবং রিলেটিভদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, না হলে কিন্তু পরের ভিডিও নোটিফিকেশনগুলো আপনি পাবেন না। ও হ্যাঁ, ফুল গাছের ট্রেলার ছিল এই ভিডিওতে। ফুলের রাজ্যে যেতে চলেছি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য, তাই চোখ রাখুন আমার চ্যানেল ডিজাইনার রিডসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।